এটার বয়স 2 বছর। আমি এটা ছোট থেকে 3 মাসের বাচ্চা আইনা পালছি। এখন এটাতে অনেক কিছুই খায়, ঘাস খায়, পাঁচমিশালি খাবার খায়, ভুসি মুসি এটা সেটা। তারপরে আবার এটা মদও খায়, আবার সিগারেটও খায়, সব খায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে আসলাম সেই ভাইরাল মদ গাঁজা খাওয়া সেই ছাগলটির কাছে। দর্শক, এই যে ছাগলটি বিক্রি হয়ে গেছে, সেই বিক্রি করা ছাগল নিয়ে আমরা আবারও কথা বলতে এসেছি। কারণ হলো, বিক্রি হওয়া ছাগলটি কেন বিক্রি হয় নাই, কোন কারণে, আমরা সেই মালিকের কাছ থেকে জানার চেষ্টা করি। চলুন দর্শক, আমরা কথা বলবো ময়না আপার সাথে। ময়না আপা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? ভালো। একটু কাছে আসেন, আমাদেরকে একটু বলবেন যে না, আপনার এই ছাগলটি তো বিক্রি হয়ে গেছে, তাই না? হ্যাঁ। তো কি ঘটেছিল একটু বলবেন? ওই লোকটা বললো যে এরকম আমি 10,000 টাকা বায়না করতেছি, আমি আর আপনি 7 দিন রাখবেন, 7 দিন পরে, ঈদের 7 দিন পরে আমি নিয়ে চলাম। ওই বায়নার দেওয়ার কথা কয়ে বিকেলে বায়না দিব যে আমি এখনই টাকা পাঠাই দিতেছি। আমি এই জন্য যত লোক ফোন দিছে সবাই কইছি যে এটা বিক্রি হয়ে গেছে। এখনো সেই লোকের কোনো খবর নাই, বায়নাও দেয় নাই আর এটা নেয়ও নাই। নেওয়ার কথা ছিল কতদিন পর? 7 দিন পর। 7 দিন পর, তাহলে তো এখন নিয়ে যাওয়ার কথা। হ্যাঁ। তো এখনো নেননি, তার মানে কি তিনি অনেক ফোন ধরতেছেন? বায়নার টাকাও দেয় নাই। ও বায়নাও দেয় নাই? না। তো বায়না না হলে আসলে বিক্রিত হওয়ার মানে এটা সেটা চূড়ান্ত হয় না। না। তো আপনি কেন প্রকাশ করলেন যে মানে এটা বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে? ওই লোক আমারে বলছিল কি যে কোন লোকে যদি ফোন দেয় বলবেন যে এটা বিক্রি হয়ে গেছে, এটা আর কোনো কারোর ফোনে কইবেন না যেটা বিক্রি করবো, আর এটা নিয়ে আর প্রতিবেদনও করবেন না, আর এটার আর কারোর কাছে দাম দরও করবেন না, এটা আমি নেবো। এই জন্য আমি সব লোকের এরকমই বলছি যে এটা বিক্রি হয়ে গেছে। এখন আপনি কি চাচ্ছেন? এখন আমি আবার এটা বিক্রি করার জন্য, আমি তো এটা বিক্রি করার জন্যই আমি প্রতিবেদন ছাড়ছি। তো ওই লোকের জন্য আমার এটা বিক্রি হইলো না। বহুত লোক তো ফোন দিছে, আমি তো শুধু ওনার কথা রাখছি। কেমন ফোন আসছে একটু ময়না আপা, একটু কাছে আসেন, এদিকে আসেন, যে কেমন ফোন আসছিল একটু বলবেন? অনেক ফোন আইছে আর অনেক লোকই নিতে চাইছে। মানে যারা নিতে চাইছে তারা তো শুধু কেন নিতে পারে না, আপনি কেন না করছেন তাদেরকে? আমি না করছি ওই যে একটা লোকের কারণে, উনি এটা নিবে, কইছে যে এরকম আমি 10,000 টাকা অ্যাডভান্স করতেছি, 1 ঘন্টার ভিতরে আমি টাকা পাঠাই দিতেছি, আর আপনি এই পাটা নিয়ে প্রতিবেদন করবেন না, আর কোনো লোক যদি ফোন দেয় কোনো লোকের কাছে এটা বিক্রি করবেন না, আর কারোর লগে দাম দর করারও আপনার দরকার নাই। তা আমি ওইভাবে রাখছি যে আর কারোর লগে দাম দরও করি না। কেউ জিজ্ঞেস করলো আমি ওইটারে কই নাই যে আমি বিক্রি করে দিছি, সবারই কইছি আমি বিক্রি করে দিছি। এই ছাগলটার মানে আসলে বিশেষত্ব কি, কেন আপনার কাছ থেকে ক্রয় করবে? কারণ যেহেতু একবার বিক্রি হওয়ার কথা ছিল কিন্তু সেটা বিক্রি হয় নাই, এখন আপনি যখন আবার বিক্রি করতে চাচ্ছেন, তাহলে এটার বিশেষত্ব কি, আসলে কেন মানুষ কিনবে একটু যদি বলেন। আপনার এই ছাগলটা মানে কি খায়, কি ধরনের খাবার দাবার খাওয়ায় না, এবং কত বয়স, আপনি কত টাকায় বিক্রি করবেন একটু যদি বলেন। আমি এটার বয়স 2 বছর। আমি এটা ছোট থেকে 3 মাসের বাচ্চা আইনা পালছি। এখন এটাতে অনেক কিছুই খায়, ঘাস খায়, পাঁচমিশালি খাবার খায়, ভুসি মুসি এটা সেটা। তারপরে আবার এটা মদও খায়, আবার সিগারেটও খায়, সব খায়। মানুষের আইনা শখের বিষয় খাওয়ায়, কয় দেখি এটা তো পাটা মদ খায়নি, খায়। মানে সব ধরনের নেশাদ্রব্য বলতে সবই খায়? সব খায়। সব খায়। এই ছাগলটা নেশা খেয়ে মানে মদ খেয়ে কি মাতলামি করে? না। মদ খেয়ে কি করে একটু বলবেন? সুস্থ ভাবে থাকে। আর মদ না খেলে? মদ না খেলে একটু পাগলামি করে, একটু ভাঙচুর করে, একটু মারে। মানে নেশা করলে ও সুস্থ, আর নেশা না করলে অসুস্থ। মানে নেশা করলে ও ভালো থাকে। হ্যাঁ। তো ময়না আপা, আমাদেরকে একটু বলবেন যে আপনার এই ছাগলটাকে এখন কত টাকায় বিক্রি করবেন? আমি 80,000 টাকা দাম চাইছি তখনও। এখন যদি কোনো লোক যদি নেয়, আইলে সামনে সামনে দেখবো, দেখে নিবো, তারা আলোচনা আছে, একটু কম বেশ আছে। তো আমরা একটু মোবাইল নাম্বারটা দিতে চাই আপনার, মানে সে সরাসরি যদি মোবাইল নাম্বারটা একটু দেন। 01710464669। এই নাম্বারটা কি বোন আপনার কাছে থাকে? হ্যাঁ, আমার কাছেই থাকে। আচ্ছা, এটার নামটা কি একটু বলবেন? ওর নাম বাদশা, ওর নাম অসুরি, আর বাচ্চার নাম মাধুরী, আর একটা নাম আছে পাখি। পাখি? তার মানে বাদশা, মাধুরী, অসুরিয়া। তার মানে হলো এই যে এতগুলো সুন্দর সুন্দর নাম রাখার কারণটা কি? শখের জন্য, শখ হাউস। তো আপনার নামে তো মামলা করে দিবে, মানে ঐশ্বরিও মামলা করবে, মাধুরীও মামলা করবে, কারণ হলো এত বড় মানুষ, এত সেলিব্রিটি, এত বড় মানুষ সেলিব্রিটি দেখে তো সবসময় নাম ধরে ডাকি, ভালো হাউসের নাম, এগুলা পছন্দের নাম দেখে ভালো লাগে দেখে ডাকি। কিন্তু যার নামে বাচ্চা রাখছেন, সে বাচ্চা তো মানে খায় মদ গাঁজা সিগারেট। তো রাজা বাদশা, ওর তো নাম
ও তো রাজার মতন হাল ওর। রাজার হালের ছাগল, ও খালি নাম ছাগল, ও তো বাচ্চা এই জন্য বাচ্চারা যা খায় তাও খায়। ও খায়। তার মানে কি এবারে ভিডিওতে মানে আপনি টাকা মানে বায়না হাতে না পাওয়া পর্যন্ত আবার কারোর কাছে প্রকাশ করবেন না যে আপনার ছাগলটা বিক্রি আগে গেছে? হাতে টাকা দিব, তারপরে আমি মানুষের কমতে বিক্রি হয়ে গেছে। তখন তো টাকা না দিয়েই কইছে যে এটা বিক্রি কারোর কাছে কইবেন না, এটা বিক্রি করার কথা, আমি নিব এরকম কইছে। আমি লোক পাঠাইতেছি, আপনার বিকাশে টাকা পাঠাইতেছি, লোকও পাঠায় নাই, বিকাশে টাকাও পাঠায় নাই। আচ্ছা, আপনি এখন কি বলতে চাচ্ছেন? মানে শেষ দর্শকের কাছে আপনার এই ছাগলটা কেন বিক্রি করতেছেন, কি কারণে পালতে পারছেন না? আমি পালতে পারতেছি না এখন, কিভাবে পালবো? আমি পালতে পারতেছি না এখন। আমার অনেক কষ্ট হয়ে যায় ঘাস মাস গুছাইতে, মানে এটারে লাড়াচাড়া করতে আমার সবসময় মারে ধরে। আপনাকে মারে? হুম। এই কারণে আপনি বিক্রি করতে চাচ্ছেন? মানে নারী হিসাবে আমরা দেখলাম যে কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, আপনি যখন বাইরে ছিলেন যে এই ছাগলের জন্য ঘাস কাটতে গেছিলেন, সেই কারণে আমরা আপনার জন্য ওয়েট করছিলাম। তো আপনি এই ঘাস টাস এবং সবকিছু খাবার দাবার ইয়ে করতে কষ্ট হয়, সে কারণে আপনি হ্যাঁ, আমি ঘাস কাটতে আনতে পারি না, আমার অনেক কষ্ট, আর আমি অনেক অসুস্থ। যদি আমি ঘাস না কাটি, আমার কোনো লোক নাই ঘাস কাটার, না খায় থাকবো। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখলেন যে সেই ভাইরাল ছাগলটি, যে ছাগলটি এই যে কলা খাইতেছে, দেখুন মানে ওর কাছে খাবার বলতে না শব্দ নাই। যে জিনিস ছাগলে খায় না, গরুতে খায় না, কিন্তু এই পাটায় খায়।